হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন স্যুপ তৈরি করেছি। আমরা চাইলে কিন্তু এই হেলদি চিকেন স্যুপটা খুব সহজেই ঘরে তৈরি করে নিতে পারি। এটা বাচ্চাদের জন্য বা বড়দের জন্য সবার জন্যই এটা খুব ভালো। তো এই স্যুপটা তৈরি করার জন্য আমি প্রথমেই দুটো বাটি নিয়েছি। একটি বাটিতে আমি 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 3 টেবিল চামচ পানি দিয়ে খুব ভালো করে গুলে নেব। খুব ভালো করে এটা গুলিয়ে নিচ্ছি এবং অন্য একটা বাটিতে আমি একটা ডিম নিয়ে নিব। এই ডিমটা একটা চামচ দিয়ে খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিব। ডিমটা ফেটানো হয়ে গেলে আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি মাংস, মুরগির মাংস, গাজর কুচি, আদা চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ লবণ, আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা এবং 4 কাপ পরিমাণ পানি। এই পানিটা দিয়ে আমি এটা ঢেকে রান্না করব যতক্ষণ না মাংসটা সিদ্ধ হয়ে যায়। তো এই মাংসটা সিদ্ধ হয়ে গেলে আমি এই মাংসগুলো তুলে নেব। পাঁচ 7 মিনিট জাল দিলে মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে। এরপর এই মাংসটা আমি ঝুরঝুরে করে নিচ্ছি, যেহেতু গরম তাই কাঁটা চামচ দিয়ে এটা করে নিচ্ছি। এটা একদম ঝুরঝুরে করে নিয়ে আমি ওই পানিতে দিয়ে দেব, যে পানিতে আমি এটা সিদ্ধ করি। এবং এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস, 1 চা চামচ সয়া সস দিয়ে এটা একটুক্ষণ রান্না করব। 1-2 মিনিট পর আমি এখানে দিয়ে দিচ্ছি গুলে রাখা কর্নফ্লাওয়ার। এটা দিয়ে অনবরত নাড়তে হবে, না হলে এটা একসাথে জমে যাবে। ঠিক যতটুকু ঘনত্ব দরকার ততটুকু কর্নফ্লাওয়ার দিতে হবে। তো আমি যেরকম ভালো লাগে আমার কাছে আমি ততটুকু দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিম। ডিমটা দিয়েও অনবরত নাড়তে হবে, না হলে একসাথে ডিমটা জমে যাবে, দলা বেঁধে যাবে। আমি এটা অনবরত নাড়ছি যাতে স্যুপের সাথে খুব সুন্দর করে ডিমটা মিশে যায়। 1 মিনিট রান্না করলে ডিমটা সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেলে আমি দিয়ে দেব একটু ধনিয়া পাতা এবং একটু লেবুর রস। লেবুর রস দেওয়ার পর আমি চুলাটা বন্ধ করে দিব। আমার স্যুপ হয়ে গেছে। স্যুপ গরম গরম খেতেই ভালো লাগে, তাই আমি এটা গরম গরমই পরিবেশন করছি। খুব সহজেই এই স্যুপটা তৈরি করে নিতে পারি আমরা। তো আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।